তো গ্যাস আশা করি আপনার থাম্বনেল দেখে ভিডিওটা ক্লিক করছেন। গ্যাস তো আপনাদের আজকে মানে যে অ্যাপ আর্নিং করা বের হয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে, সেটার বিষয় নিয়ে কিছু টিপস দেবো, আপনাদের শেয়ার করব। তো গ্যাস সর্বপ্রথমে আপনাদের কী করণীয় উপায়, তো আপনার জন্য ডেলি পার ডে মানে 40 টাকা করে নিতে চান, তো গ্যাস এটার জন্য আমরা একটা ডিসক্রিপশনে আমি লিঙ্ক করে দেবো। এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, এখানে জয়েন করবেন। আপনার জয়েনিং করার পর মানে একটা এক্সট্রা রিচার্জ করতে হয়, তো এখানে আপনাদের জয়েনিং করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আশা করি ডিলে ইমকান এসআর ভেট 40 টাকা। তো বাই দ্য বাই আপনারা প্রতিদিন 40 টাকা করে পেয়ে যাবেন। তো আপনারা যখন উইথড্র করতে উইথড্র করার অপশান আছে ওপেন টিস্কেট। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিও এখান থেকে ছিল, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।